আসসালামু আলাইকুম। নার্গিস কিচেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে নিয়ে এসেছি খুবই মজার একটি নুডলসের রেসিপি, চিকেন ভেজিটেবল নুডলস। এখানে আমি ঘরে যেভাবে নুডলস রান্না করে থাকি সেটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন থ্যাংক ইউ সো মাচ, আর যারা এখনও করেননি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চলুন এবার নুডলস রান্নায় চলে যাই। নুডলস রান্না করতে যে উপকরণগুলো লাগছে: 1 প্যাকেট কোকোলা নুডলস, আপনারা চাইলে যে কোনো নুডলসও ব্যবহার করতে পারেন। রয়েছে ফুলকপি কুচি হাফ কাপ, ক্যাপসিকাম কুচি হাফ কাপ, বাঁধাকপি কুচি হাফ কাপ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, গাজর কুচি হাফ কাপ, হাড় ছাড়া মুরগির মাংস কুচি হাফ কাপ, টমেটো কুচি হাফ কাপ, পেঁয়াজ কুচি হাফ কাপ, 4টি কাঁচামরিচ ফালি, হাফ কাপ ব্রকলি কুচি, হাফ কাপ পেঁয়াজ কলি কুচি, হাফ কাপ মটরশুঁটি। এছাড়া আরও উপকরণ রয়েছে, সেগুলো রান্না করতে করতে দেখে নিব। প্রথমে নুডলস সিদ্ধ করে নিব। এর জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিতে 1 চা চামচ সয়াবিন তেল ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তেল দেওয়ার কারণ হলো নুডলস সিদ্ধ হওয়ার পর একটার সাথে আরেকটা লেগে যাবে না। পানি ফুটে উঠলে দিয়ে দিব প্যাকেটের সবগুলো নুডলস। আপনারা চাইলে কম করেও দিতে পারেন। এখন নুডলসগুলো সিদ্ধ করে নিব। এইট্টি % সিদ্ধ হয়ে গেলে একটি ছাঁকনিতে পানি ঝরিয়ে নিব। নুডলসগুলো যেন অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়, সেজন্য নুডলসের উপরে ঠান্ডা পানি ঢেলে দিতে হবে। এরপর নুডলসগুলো এক সাইডে রেখে দিব। এখন একটি বাটিতে 2টা ডিম নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া ও সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে একপাশে রেখে দিলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে গেলে 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ ফালি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ কাপ ছোট ছোট টুকরো করে রাখা হাড় ছাড়া মুরগির মাংস। আবারও নেড়ে চেড়ে দিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ ব্রকলি কুচি, হাফ কাপ ফুলকপি কুচি, হাফ কাপ মটরশুঁটি। এরপর নেড়ে চেড়ে দিলাম। নাড়া হয়ে গেলে দিয়ে দিলাম হাফ কাপ সবুজ ক্যাপসিকাম কুচি, তারপর দিলাম হাফ কাপ টমেটো কুচি।
নেড়েচেড়ে দিয়ে দিলাম বাঁধাকপি কুচি। এখন সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর ঢাকনা খুলে নেড়েচেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কলি কুচি। এরপর নুডলসের প্যাকেটে থাকা মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলা সবজিগুলোর সাথে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে সবজিগুলোর মাঝখানে ফাঁকা করে 2টা ডিম, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এখন আস্তে আস্তে নেড়ে ঝোড়া করে নিব। এরপর ঝোড়া ডিমের সাথে সব সবজি মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর সবজিগুলোর মধ্যে সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিলাম। এখন সবজির সাথে নুডলস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর জন্য 2টা চামচ ব্যবহার করছি, যেন সব সবজির সাথে নুডলসগুলো মিশে যায়। মেশানো হয়ে গেল। এখন একটি প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। আমি চেষ্টা করেছি ঘরোয়াভাবে নুডলস রান্না করে দেখাতে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার পরবর্তী রেসিপির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।